নমস্কার বন্ধুরা, আরো একবার তোমাদেরকে ইঞ্জিনিয়ার ডেডিকেশন চ্যানেলে ওয়েলকাম জানাচ্ছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা ডিসকাস করব মডেল কোশ্চেন অন বিল্ডিং কনস্ট্রাকশন, যেটা তোমাদের কালকে এক্সাম। অলরেডি তোমাদের আমি এই বিল্ডিং কনস্ট্রাকশনের সাবজেক্টটা সাজেশন ভিডিও দিয়ে দিয়েছি। বিল্ডিং কনস্ট্রাকশনের যে নিউমেরিক্যাল প্রবলেম আছে সেই ভিডিও দিয়ে দিয়েছি। বিল্ডিং কনস্ট্রাকশনের যে তোমাদের প্রিভিয়াস ইয়ার যে এমসিকিউ ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস আছে 2015 থেকে 2021, সেই ভিডিওগুলো অলরেডি প্রোভাইড করে দিয়েছি। তো এই ভিডিওগুলো যদি কেউ না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ভিডিওগুলো দেখো। এবং যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন করোনি বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করনি, জয়েন করে যাও, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। তো চলো আমরা দেরি না করে আমরা মডেল কোশ্চেন যেটা টপিক সেটা স্টার্ট করছি। মডেল কোশ্চেন অন বিল্ডিং কনস্ট্রাকশন। তো এই সেই মডেল কোশ্চেন। তো মডেল কোশ্চেনে যে প্রথম কোশ্চেনটা আছে যে ওয়ান অফ দ্য এসেন্সিয়াল পার্ট অফ সুপারস্ট্রাকচার, সুপারস্ট্রাকচারের এসেন্সিয়াল পার্ট কোনটা নিয়ে চারটে অপশন এখানে আছে। তো জানো যে অ্যান্সার হবে প্লিন্থ, কারণ ফাউন্ডেশন আর প্লিন্থ এই দুটোকে, সরি, সাবস্ট্রাকচার বলা হয়েছিল। ফাউন্ডেশন আর প্লিন্থ এই দুটোকে নিয়ে সাবস্ট্রাকচার তৈরি হয়। আর মাটির ওপরে বাদ বাকি যা যা থাকে, বিম বলো, লিন্টেল বলো, কলাম বলো, যা যা মাটির উপরে তুমি দেখতে পাচ্ছ সেগুলোকে বলে সুপারস্ট্রাকচার। মাটির উপরে যা থাকে সুপারস্ট্রাকচার, মাটির তলায় যে থাকে প্লিন নিয়ে সেটাকে বলা হয় সাবস্ট্রাকচার। তাহলে ফাউন্ডেশন আর প্লিন মিলে যেহেতু সাবস্ট্রাকচার হয়, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে কি প্লিন। সাবস্ট্রাকচারের একটা এসেন্সিয়াল পার্ট হয়ে গেল প্লিন। লিন্টেল, চাজা, কর্নিস এগুলো হচ্ছে কার পার্ট? এগুলো হচ্ছে আমার সুপারস্ট্রাকচারের পার্ট। নেক্সট হচ্ছে পাইল ফাউন্ডেশন আর সুটেবল ফর। পাইল ফাউন্ডেশন কোথায় ইউজ করা হয়? যেখানে ওয়াটার লক সয়েল আছে, মানে জলবদ্ধ এরিয়া, জলবদ্ধ মাটি, সেখানেও পাইল ফাউন্ডেশন ইউজ করা হয়। Next, the foundation in which a cantilever beam is provided to join to footing is known as, এই ধরনের ফুটিং কে স্ট্র্যাপ ফুটিং বলা হয়। The brick laid which is length parallel to the face of the wall, যেহেতু এখানে লেন্থ প্যারালাল টু দ্য ফেস অফ দ্য ওয়াল আছে তাই অ্যান্সারটা হবে স্ট্রেচার। আর যদি এখানে লেন্থের জায়গায় উইথ থাকতো তাহলে অ্যান্সারটা হয়ে যেত হেডার। এটা তোমাদের প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন, যেটা আমি অলরেডি করে দিয়েছি। যারা প্রিভিয়াস ইয়ার্স এর ভিডিও দেখেনি অবশ্যই ভিডিও দেখে নাও, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। নেক্সট, দ্য বন্ড ইন হুইচ হেডার্স এন্ড স্ট্রেচার্স are laid in alternate courses and every stretcher course is started with 3/4 of brick bat is known as Dutch bond. Next, cavity wall is generally provided সবকিছুতে heat insulation, sound insulation, dampness prevention সবকিছুতে cavity wall ইউজ করা হয়। Next, as compared to English bond, double Flemish bond is more compact. Next, a temporary restructure having platform to enable mason to work at different stage of a building is known as scaffolding. এটা তোমার previous years এর কোশ্চেন। Next, the vertical faces of a door opening which support the frame of a door is known as jamb. এটাও তোমাদের previous years এর কোশ্চেন। The number of steps in a flight generally should not be less than 3. এটাও previous years এর কোশ্চেন। মিনিমাম ফ্লাইটে একটা 3টে স্টেপ থাকতে হবে, আর ম্যাক্সিমাম যেন 12টার বেশি না হয়। ঠিক আছে। নেক্সট, the vertical members fixed between steps and handrails is known as baluster. এটাও previous years এর কোশ্চেন। A stair should not have pitch more than 40 degree. Next, a floor constructed with 3 mm marble chip is known as terrazzo flooring. Next, plastering on external exposed surface is known as rendering. Lime mortar for pointing is prepared by mixing lime and sand in proportion 1:1. তো ম্যাক্স অনেক কিছু 4 থেকে 5 থেকে 6টা কোশ্চেন প্রিভিয়াস ইয়ার্স এসেছে। তো প্রিভিয়াস ইয়ার্স এর ভিডিও যারা দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিংক আছে, কমেন্ট বক্সে লিংক আছে, অবশ্যই দেখো। তোমরা অনেকেই আমাকে কোশ্চেন করছো যে দাদা এমসিকিউ সলিউশন দাও, অলরেডি বানানো আছে, তোমরা যদি না দেখো আমার কিছু করার নেই, তো ভিডিওটা অবভিয়াসলি দেখো। নেক্সট হচ্ছে ইন কম্বাইন্ড ফুটিং, দ্য ফুটিংস আর কানেক্টেড বাই এ স্ট্র্যাপ বিম। নেক্সট, দ্য মেম্বার হুইচ সাপোর্ট দ্য রুফ কভারিং ম্যাটেরিয়াল অফ এ স্লোপ রুফ ইজ নোন অ্যাজ পার্লিন। ফর লাইম ট্রেসিং ওভার roof slab, line concrete should be in proportion 2:2:7. Previous years question. The bottom horizontal part of an opening is known as sill. Previous years question. A building with column beam network with interior load bearing wall, মানে লোড বিয়ারিং ওয়ালও আছে আবার কলাম বিম নেটওয়ার্কও আছে, এই ধরনের স্ট্রাকচারকে কম্পোজিট স্ট্রাকচার বলা হয়। ফ্রেম স্ট্রাকচার আর লোড বিয়ারিং স্ট্রাকচারের সংমিশ্রণ, সেজন্য এটাকে কম্পোজিট স্ট্রাকচার বলা হয়। টু কনসিল জাংশন অফ রুফ অ্যান্ড ওয়াল, দ্য ভার্টিক্যাল এনক্লোজার অ্যাবাভ রুফ লেভেল ইজ কল্ড। তো এটা আমাকে অ্যান্সারটা নিয়ে একটু ডাউট আছে, প্যারাপেট ওয়াল বলা হচ্ছে। আমার যেহেতু অ্যান্সারটা ডাউট আছে তো আমি এটা লিখে নিই। তো অ্যান্সারটা তোমরা প্যারাপেট ওয়াল বলতে পারো, বা কেউ কেউ কর্নিশও বলছে, তো কর্নিশও বলতে পারো, প্যারাপেট ওয়ালও বলতে পারো। নেক্সট, দ্য হরাইজন্টাল মেম্বার অর এলিমেন্ট in a building structure to be used for the simultaneous purpose of the protection or trace is called, তো জানো এটাকে রুফ স্ল্যাব বলে। The members transmitting the load to the part above opening under the ceiling be bending is called, মানে আমাদের যে ওপেনিং থাকে, ওপেনিং এর উপরে যে
লোডটা আছে, ইটের লোড, সেটাকে কে নেয়? সেটাকে জানো লিন্টেল বিম নেয়। অ্যান্সার হবে লিন্টেল বিম, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন। এ বিল্ডিং built with column beam slab network is called frame structure. Next, the horizontal member or element of a building that divides its height to generate more utility space is called roof slab. Next, the vertical enclosure of a building defining various parts of floor area on the basis of functional utility and protection is called wall. Next, during carrying out excavation wall, the thickness and trench width are marked on white boards. এটা জেনারেলি যে বোর্ডটা ওখানে ইউজ করা হয় সেই বোর্ডটা ইউজ করা হয়, হোয়াইট বোর্ড হতে পারে, ব্ল্যাক বোর্ড হতে পারে। নেক্সট হচ্ছে দ্য ইমপ্রুভ টেকনিক অফ আরসিসি অর সিসি ফ্লোরিং ফর ইন্ডাস্ট্রিজ উইথ ডিওয়াটারিং টেকনিক ইজ নোন অ্যাজ ট্রেমিক্স, TREMIX, ট্রিমিক্স সিস্টেম অফ ফ্লোরিং। তো এটাও ডিফারেন্ট জায়গায় ডিফারেন্স আছে, তো আমার মনে হলো ট্রিমিক্স সিস্টেমটা বেস্ট অ্যান্সার। নেক্সট, ফুল ব্রিক্স laid along and across the wall are called as, along হলে স্ট্রেচার আর across হলে হেডার। নেক্সট, ইন রেসিডেন্সিয়াল বিল্ডিং দ্য ড্যাম্প প্রুফ কোর্স ইজ জেনারেলি প্রোভাইডেড অ্যাট টপ অফ প্লিন্থ লেভেল। ঠিক আছে, অ্যাট প্লিন লেভেল বা অ্যাট টপ অফ প্লিন লেভেল যা বলবে। তারপরে যে কোশ্চেন গুলো এসছে সবগুলো কিন্তু তোমাদের সাজেশনে দেবো। ডাবল বেসনডি বলেছিলাম আছে, স্ট্রেচার সাজেশনের ভিডিওতে বলা হয়েছে আছে, নিউয়েল পোস্ট সাজেশন ভিডিওতে ছিল আছে, ক্যাভিটি ওয়ালটা নতুন একটু দেখে নিও, এটা সাজেশনে ছিল না। শ্যালো ফাউন্ডেশন সাজেশনে ছিল, ডিফারেন্ট দেখো পারপাস অফ স্ক্যাফোল্ডিং সাজেশনে ছিল, সাইজ অফ ডোর সাজেশনে ছিল, পকেট ডেফিনেশন সাজেশনে ছিল, টাইপস অফ বন্ডের মধ্যে ইংলিশ বন্ড সাজেশনে ছিল, ব্রিক বন্ডিং বলতে কি বোঝায় সাজেশনে ছিল, এসি সিটটা সাজেশনে ছিল, ডিস্টেম্পারিং সাজেশনে ছিল, টাইপস অফ পয়েন্টিং সাজেশনে ছিল। তো দেখো সাজেশন থেকে একটা মাত্র কোশ্চেন বাদ ছিল, ক্যাভিটি ওয়াল। তো সাজেশনে এগুলো দেওয়া ছিল, তোমরা দেখে নেবে এবং করে নেবে, ঠিক আছে। তো সাজেশন ভিত্তিক তোমরা যদি এরকম এই সাজেশনের মধ্যে, এই সাজেশনটা অলরেডি আমি তোমাদের ভিডিও প্রোভাইড করে দিচ্ছি, যারা ভিডিওটা দেখুন অবভিয়াসলি দেখে নাও। আর যদি কেউ ফুল নোটস দিতে চাও, সাজেস্টিভ, ইম্পর্টেন্ট কোশ্চেন, এমসিকিউ, এসিকিউ, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস, ট্রু অ্যান্ড ফলস, সমস্তটা 3টে পিডিএফ পেয়ে যাবে। একটাতে এমসিকিউ নোট থাকবে, একটাতে ইম্পর্টেন্ট কোশ্চেন, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস, ট্রু অ্যান্ড ফলস থাকবে, আর একটাতে পুরো নোটটা থাকবে। সেটা 150 টাকায় পেয়ে যাবে। আর কেউ যদি ইয়ারসল নিতে চাও 2015 থেকে 2021, সেটা 150 টাকায় পেয়ে যাবে। যদি কেউ পারচেস করতে চাও 9593791540 এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এবার আমরা চলে যাবো গ্রুপ বি এর কোশ্চেন। তো গ্রুপ বি এর কোশ্চেনের মধ্যে দেখো, স্টেট দ্য ফাংশন অফ বিল্ডিং কম্পোনেন্ট। এটা কিন্তু আমার কম্পোনেন্ট পার্টের মধ্যে ছিল, যে সাবস্ট্রাকচারের যে কম্পোনেন্ট আর সুপারস্ট্রাকচারের যে কম্পোনেন্ট বলেছিলাম, ফাংশন গুলো ভালো করে পড়বে। নেক্সট, স্টেট দ্য ম্যাটেরিয়ালস ফর ইউজ প্লিন ফিলিং। প্লিন ফিলিং এর জন্য কি কি ম্যাটেরিয়াল ইউজ করবে, এটা সাজেশনে ছিল না, পড়ে নেবে। হোয়াট আর দ্য ডিফারেন্ট টাইপস অফ শ্যালো ফাউন্ডেশন সাজেশনে ছিল। ভেরিয়াস টাইপস অফ স্ক্যাফোল্ডিং সাজেশনে ছিল। রিকোয়ারমেন্ট অফ গুড ব্রিক মেসনরি সাজেশনে ছিল। ডিফারেন্ট টাইপস অফ স্টেয়ারকেস সাজেশনে ছিল। ডিফারেন্ট টাইপস অফ ফ্লোর ফিনিশের সাজেশনে ছিল। ডিফেক্টস ইন প্লাস্টারিং সাজেশনে ছিল। তো এখানেও দেখতে পাচ্ছ একটা কোশ্চেন বাদ দিয়ে সমস্তটাই সাজেশনে ছিল। তো সাজেশন কতটা ইফেক্টিভ, অনেকে রিপ্লাইও করছো যে সাজেশন পুরোপুরি আসছে, তো আসবেও। নেক্সট কোশ্চেন দেখো, ক্লাসিফিকেশন অফ বিল্ডিং। এটা কিন্তু তোমাদের সিলেবাস থেকে বাদ দিয়ে দিয়েছে, তবু কিন্তু তোমাদের দিয়েছে। তো ফুল নোটসটা আমার কিন্তু এই অ্যান্সারটা আছে, কিন্তু তোমাদের যেহেতু সিলেবাস থেকে বাদ দিয়েছে তাই আমি কিন্তু তোমাদের সাজেশনে প্রোভাইড করিনি। যেহেতু তোমাদের এখানে দিয়েছে হালকা করে দেখে যেতে পারো, কিন্তু এটা আউট অফ সিলেবাস একটা কোশ্চেন, ঠিক আছে, আউট অফ সিলেবাস একটা কোশ্চেন। তারপর রাইট ডাউন দ্য কম্পোনেন্টস অফ সুপারস্ট্রাকচার সাজেশনে ছিল। এক্সপ্লেন দ্য টার্ম সিল, মেজানাইন ফ্লোর, প্যারাপেট, পার্টিশন ওয়াল, সব করে সাজেশনে ছিল। কম্পোজিট স্ট্রাকচার এখনই বললাম যে আমার ফ্রেম স্ট্রাকচার আর লোড বিয়ারিং স্ট্রাকচারের যে মিশ্রণ, সেটা হচ্ছে কম্পোজিট সাজেশনে ছিল। টুলস ইউজ ফর ব্রিক ওয়ার্ক, এটা কিন্তু তোমাদের সিলেবাস থেকে বাদ দিয়ে দিয়েছিল, তবু কিন্তু তোমাদের দিয়েছে, তার জন্য সাজেশনে অ্যাড করিনি, তো তোমরা একবার করে চোখ বুলিয়ে নেবে। ইম্পর্টেন্স অফ বন্ডিং ইন ব্রিক ওয়ার্ক, এটা তোমাদের সাজেশনে ছিল। অ্যাজলার স্টোন মেসনরি সাজেশনে ছিল। নেক্সট হচ্ছে রাবেল স্টোন মেসনরি কিসের উপর ডিপেন্ড করে সাজেশনে ছিল। নেম 4 টাইপস অফ ফাউন্ডেশন প্রোভাইডেড ইন বিল্ডিং সাজেশনে ছিল। নেক্সট হচ্ছে অবজেক্ট অফ প্রোভাইডিং ফাউন্ডেশন ইন বিল্ডিং কনস্ট্রাকশন সাজেশনে ছিল। সন নোটস অন স্ক্যাফোল্ডিং সাজেশনে ছিল। ক্র্যাকস কি করে আটকাবো সাজেশনে ছিল। আর প্লাস্টার কেন ফল করে, প্লাস্টারের ডিফেক্ট সাজেশনে ছিল। নেক্সট হচ্ছে আমাদের যে ডিস্টেম্পারের যে অ্যাজ এ ওয়াল ফিনিশ হিসেবে ডিস্টেম্পার কেন আমাদের বেশি, এটা সাজেশনে ছিল না, পড়ে নেবে। আর সিরামিক টাইল, ভার্টিফাইল টাইল, ম্যাঙ্গল টাইল সাজেশনে ছিল। তো এই জিনিসগুলো ম্যাক্সিমামটা সাজেশনে ছিল, দুটো আউট অফ টপিক কোশ্চেন। তো এই কোশ্চেনগুলো তোমরা দেখে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আর কেউ যদি পেড নোটস নিয়ে ইন্টারেস্টেড থাকো তাহলে এই নম্বরে কন্ট্যাক্ট করে পেড নোট নিয়ে নেবে। সাজেশন ভিডিওতে পেড নোটসের ডেমো দিয়েছি, আরো কেউ ডেমো যদি চাও তাহলে আমাকে থেকে পার্সোনালি কন্ট্যাক্ট করো। তো তোমাদের এই 7 সেমিস্টার শেষ হওয়ার পরে কেউ যদি 4th সেমিস্টার ব্যাচে জয়েন করতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে এনরোল করবে। ফিস মান্থলি 400 থাকবে, তো সমস্ত কিছু পড়ানো হবে এবং বলা হয়েছে। এবং জিলেট ব্যাচে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তো জিলেট ব্যাচেরও ক্লাস 10 জুলাই থেকে স্টার্ট হবে। ফিস 400 থাকবে, কেউ যদি এনরোল করতে চাও এনরোল করতে পারো। তো আজকের ভিডিওতে আমি একটা মডেল কোশ্চেন পেলাম, সেই মডেল কোশ্চেন নিয়ে ডিটেইলস ডিসকাশন করে দিলাম। ম্যাক্সিমাম কোশ্চেন সাজেশন থেকে এবং ইয়ার সলভ গুলো থেকেও প্রচুর ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস এমসিকিউ এসছে। তো ইয়ার সলভ গুলো ভালো করে করো। ভিডিওগুলো তোমরা যদি কেউ দেখে না থাকো, 4টে ভিডিও এখন অব্দি বানানো হয়েছে,
এই বিল্ডিং কনস্ট্রাকশনের উপর, একটা হচ্ছে সায়েন্স ভিডিও, 2 নম্বর হচ্ছে তোমাদের নিউমেরিক্যালের উপর ভিডিও, 3 নম্বর হচ্ছে 2015 থেকে 2017 এমসিকিউ সলিউশন, আর একটা হচ্ছে 2018 থেকে 2021 এমসিকিউ সলিউশন। 4টে ভিডিওর লিংক কি ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে পেয়ে যাও, অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো। তো আজকে ভিডিওতে এটুকুই। নেক্সট ভিডিও তোমাদের নেক্সট যে পরীক্ষা আছে সেটা সায়েন্সের উপর আসবে। চলো বাই, গুড নাইট।